আসসালামু আলাইকুম। বিশ্বের একমাত্র স্থান যেখানে কখনোই বৃষ্টি হয় না। পৃথিবীর সব অঞ্চলেই কম বেশি বৃষ্টিপাত হয়, তবে কি এমন কোন স্থানের কথা শুনেছেন যেখানে হয় না কখনো বৃষ্টিপাত? সত্যি এমন এক গ্রাম আছে বিশ্বে যেখানে হয় না কখনো বৃষ্টিপাত। চলুন আজকে আমরা এই সম্পর্কে জানি। বৃষ্টি আল্লাহর এক অনন্য আশীর্বাদ। এই বৃষ্টিতে গাছপালা, মাঠের ফসল সবকিছুই তরতাজা হয়ে ওঠে এবং মানুষের জীবনে নেমে আসে স্বস্তি। পৃথিবীর সব অঞ্চলে কম বেশি বৃষ্টিপাত হয়। মরুভূমি থেকে সমতল কিংবা পাহাড়ি এলাকার সর্বত্রই বৃষ্টির ছোঁয়া লাগে। তবে পৃথিবীতে এমন একটি গ্রাম আছে যেখানে কখনো বৃষ্টি হয় না। আশ্চর্যের বিষয় হচ্ছে এটি মরুভূমির কোনো স্থান নয়। আরও অবাক করার বিষয় হলো এখানে রীতিমতো মানববসতিও রয়েছে সুন্দর বাড়িঘর ও প্রাচীন স্থাপনা। প্রচুর পর্যটকেরও আগমন ঘটে এখানে। ক্ষেত খামারও রয়েছে। গ্রামটির নাম আল হুতাইব। ইয়েমেনের রাজধানী সানার প্রশাসনিক এলাকা জাবল হারজের পার্বত্য অঞ্চলে এর অবস্থান। তবে বেশ সমৃদ্ধ এই গ্রামটি। এখানে স্কুল, মাদ্রাসা, মসজিদ সবই রয়েছে। এমনকি 16 শতকের একটি স্থাপনাও আছে, অর্থাৎ স্বাভাবিক 8-10টা গ্রামের মতোই এটি। তবে অন্য গ্রাম থেকে এর পার্থক্য হচ্ছে অন্য গ্রামগুলো যখন বছরের কোনো না কোনো সময় বৃষ্টিতে ভিজে সিক্ত হয়, সেখানে আল হুতাইব গ্রামটি থাকে শুকনো খটখটে। কিন্তু কেন প্রকৃতির এই বিরূপ আচরণ? এর কারণ গ্রামটির সমতল থেকে অনেক উঁচুতে। আল হুতাইব প্রায় 3200 মিটার উঁচুতে অবস্থিত। এই উচ্চতার কারণেই এখানে বৃষ্টিপাত হয় না। স্বাভাবিক বৃষ্টির মেঘ জমে সমতল থেকে 2000 মিটারের মধ্যে। তাই আল হুতাইবের উপরে মেঘ জমে না আর বৃষ্টিও হয় না। তবে এই বৃষ্টি না হওয়া নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এখানকার বাসিন্দারা এই প্রকৃতির সঙ্গে দিব্যি মানিয়ে নিয়ে বংশ পরম্পরায় বসবাস করছে। ইয়েমেন রাষ্ট্রটি আরব মালভূমির দক্ষিণ প্রান্তে অবস্থিত। দেশটির পর্বতময় অন্তর্ভাগ পশ্চিম, দক্ষিণ ও পূর্বে সরু উপকূলীয় সমভূমি এবং উত্তরে সৌদি আরবের সাথে সীমান্তে মরুভূমি দ্বারা বেষ্টিত। লোহিত সাগরের উপকূল ঘেঁষে প্রলম্বিত প্রায় 419 কিলোমিটার দীর্ঘ অর্ধ ঊষর উপকূলীয় সমভূমিটি তিহামা নামে পরিচিত।